আজকে বেসিক্যালি একটা প্রবলেমে পড়েছি। ব্যাপারটা হচ্ছে আমার গাড়ির ইঞ্জিন হাইট থেকে অয়েল লিকেজিং করছে, তো সমস্যার মধ্যেই পড়েছি, বেশ বড়সড় একটা। বেসিক্যালি কোনো গাড়িতেই সমস্যাটা হয় না, বাট আমারটাই হয়েছে। কী আর করা যায়, মেকানিক্যাল জিনিস তো, যখন তখন যা ইচ্ছা হতে পারে। তো দেখাচ্ছি প্রচণ্ড বাজে পরিমাণেই অয়েলটা লিকেজ করছে। ওয়েট, আই উইল শো ইউ বন্ধুরা। এই যে পার্টিকুলার এই জায়গাটা থেকে অয়েলটা লিকেজ করছে ইঞ্জিনের আমার। তো আর এই সাইডটা, এখানটা থেকে প্রচণ্ড বাজে পরিমাণে অয়েল লিকেজিং করছে। আই হোপ তোমরা দেখতে পাচ্ছ সবাই। তো বেসিক্যালি এই প্রবলেমটা সবাইকার হয় না, বাট আমার হয়েছে। তো কি আর করা যাবে, আমার প্যারির জন্য কোনো ব্যাপার না, প্যারি কালকে ঠিক হয়ে যাবে, তুমি জাস্ট ওয়েট ফর এ ডে। বন্ধুরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, ছুটেছি বর্ধমান। আর বাড়া রোজ রোজ এখানে বাড়া রেলগেটটাই পাবো আমি, সিরিয়াসলি। ছামাই গিয়ে দাঁড়াই, ত্রিবেণী বাজারে জ্যাম লাগা মানে রেলগেটে জীবনের অর্ধেক সময় এখানেই কেটে যাবে। ঘেমে গেলাম সিরিয়াসলি, এত গরম পড়ছে এত সকালে, 8টাও বাজেনি। পাগল শালা, বাড়া প্রত্যেক কটা মানুষ বাড়া পাগল। চুপ করবে কুত্তে। तेरे होने से ही मेरा होना है, तुझको पाना जैसे खुद को खोना है, तू जो है तो मैं हूँ। मारा उड़िया ही देवो पांचोट के आज के। कौन है ये लोग? গাধার বাচ্চা কোথাকারে, সত্যি এদের জন্য না মনে হয় মোটর ব্লগিংটা আর হবে না আমার জীবনে, এত গালাগালি করতে হয়। যাই হোক, সেটা বড় কথা নয়।
সরি কাকা আসছে, কাকা আমাকে উড়িয়ে দিও না, এইটুকুনি কি বলা। আসছে আবার বেটা। চা খাওয়া দাওয়া ডান, সব কিছুই ডান। এবারে বেরোবো টুয়ার্ডস বর্ধমানের দিকে। সব কিছুই হয়ে গেছে, আমার প্যারিও রেডি। বাট বড্ড রোদ আর বড্ড বেশি গরম, কি আর করা যাবে। ইটস আ হট ডে ম্যান। मालूम है तेरे बाप को मत सिखा चल। তো একটা বয়ে দেখা হচ্ছে, টাটা। জানতাম তো ওইখানে জ্যাম পড়বে। জ্যামে দাঁড়িয়ে থাকো। This is business. গাঁটটা মারা গেল আজকে আমার আবার। बात तो सही है। হাত ব্যথা হচ্ছে। যাই বলিস ভাই, আমার পালসিট ব্রিজের ভিউটা খুব সুন্দর লাগে, মানে এতটা সুন্দর অন্য কোনো ব্রিজে লাগে না। খুবই সুন্দর একটা ভিউ পালসিট ব্রিজের। উমেন ভাই, উমেন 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 গাড়ি চালাচ্ছে, ভুল করেও নয়। উফ, যাহে তো যাহে কাহা, করবো তো করবোটা কি? হ্যাঁ, এত জ্যাম, সিরিয়াসলি। পেছাও, একটু পেছাও। বাবা চোদাগুলো। আমি কিছু করতে পারবো না ভাই, আমাকে বারণ করেছে কাউকে বাইক আমি ছড়াবো না, তুমি ছড়ালে আবার একজন যাবে। দাদা যে আস্তে করে যেতে পারবে, একটুখানি সাইড করে দিন না, আমি চলে যাবো। বাইক দাদা এইদিকে আসছেন কেন, ওইদিকে চললেন ফালতু। थैंक यू दादा। ये मौसम ये रातें नदी का किनारा ये चल चल हवा। দেখো ঢুকতে
স্টেপ বাড়বে না, তাও যাবে। বেটেই চোদ বানায় 1 নম্বরে। মানে আমিও হর্ন মারবো, আমিও ড্যাম না। চলে এসেছি, রেনেসা মোড় হয়ে যাবো না, কারণ জ্যাম পড়ে বড্ড। আমি রথতলা হয়ে ঢুকে গেলাম। এই রাস্তাটা চিনি, কারণ দাদার কলেজ আসে, তো সঙ্গেই চেনা। বাবা, এই রাস্তা ভালো করে দিয়েছে, হ্যাঁ ভগবান, কি সৌভাগ্য। এটা হচ্ছে বর্ধমানের মানে একটা বিশ্ববিখ্যাত একটা পার্ক। আই হোপ গাইস তোমরা বুঝতে পারছো व्हाट आई मीन। प्यारी समझ गई। তো চলে এসেছি বর্ধমান গোলাপবাগ গেট, দিয়ে সাইড দিয়ে যাবো ডান দিকে খগড়াগড় মোড়। ফাঁকা আছে, আই হোপ। ভালো আছো? এইটা ভিডিও রেকর্ডের জন্য। গাড়ি র্যাম্পে অলরেডি উঠে গেছে, কাজ স্টার্ট করে দিয়েছে আমার দাদা। এই যে কাজ উঠে গেছে গাড়ি আমার র্যাম্পে, কাজ স্টার্টেড। কতক্ষণ লাগবে দেখবে? না একদমই নয়, আমাদের গাড়ি একদম ধীরে সুস্থে করতে হবে, কেন আমাদের গাড়ি ধীরে সুস্থে চলে না। করো করো। তো মেনলি এই জায়গাটা থেকে অয়েলটা লিকেজ করছে, আই হোপ সো ঠিক হয়ে যাবেই। পুরো খোলাখুলি অবস্থা আমার গাড়িটা। তো ইঞ্জিন খোলার পর দেখা গেল এই ওয়ারিংটাই গেছে আমার গাড়ি থেকে। তো ইঞ্জিনের কাজ চলছে, শান্তনু কাজ করছে খুবই প্রেশারে, তো ডিস্টার্ব করবো না। লুজ হয়ে গেছে নাটগুলো। আচ্ছা, নিচের নাটগুলো লুজ, তো নিচে এই নাটগুলো লুজ হওয়ার জন্যই লুজ হয়েছে। আর ওই দিকেরটা ওই হালকা লুজ হলে তো বেরোবেই। ওই দিকেরটা দেখে না, ওই দিকেরগুলো ওই উপরগুলো টাইট দিয়ে দিয়েছো? তাই কোথায় দিলে? আমি তো দেখলামই না দিতে। থেকে শুরু করে সমস্ত পার্টস আমার গাড়ি চলে এসেছে, যেগুলো যেগুলো দরকার ছিল। এই গ্যাসকিট রাবারটা, ফিল্টার মানে এয়ার ফিল্টার, এইখানে দুটো জিনিস আছে, অ্যাক্সেসরিজ আমার গাড়ি। তো ওটাই লাগাবো, ইনস্টল করবো হ্যান্ডেল গার্ডগুলো। হওয়ার পর দেখাচ্ছি। এখন টাইমিং চেনটা অ্যাডজাস্ট করলো দাদা, ইঞ্জিনিয়ার এটা করছে। কাজ চলছে ভালোভাবেই। কোথায় চলে গেলে? আমার গাড়িটাকে ছেড়ে দিয়ে এমন করে। আর বেরোবে না তো তেল? না বেরোলেই ভালো, তোমাকে ডিস্টার্ব করবো না আপাতত। এখন ঠিক হয়ে যাবে, তুমি গাড়ি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। তুমি অলরেডি ঠিক হয়ে গেছো। ফাইনালি আমার গাড়ি রেডি হয়ে গেছে অলরেডি, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, টোটালি ওকে। ওয়েট আমি দেখাচ্ছি। হায় হায় মেরি সুন্দরী, এই যে রেডি হয়ে গেছে, টোটালি একদম ওকে ফাইন। শুধু নতুন ইনস্টল হলো এই হ্যান্ডেল গার্ডগুলো, খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে নতুন হ্যান্ডেল গার্ডটা।
খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। বেসিক্যালি আমার গাড়িতে আমার ভালো লাগাটাই স্বাভাবিক। তো জানি না ঠিক কত ইনফরমেশান দিতে পারলাম কি পারলাম না, বাট ঠিক আছে। আই হোপ তোমরা ভালো লাগছে ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও একদম ভুলো না। চলো, ভিডিওটা আজকে এইটুকুনি কি ছিল। বাড়ি ফেরার পালা, 3টে বাজে প্রায়। বাড়ি যাব, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, করে টোরে নিয়ে একটু ঘুম দেবো আজকে। আর পাচ্ছি না। চলো, ততক্ষণের জন্য টাটা, বাই।